আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল এমজে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং। প্রিয় ভিউয়ার, আজকের পর্বে এমন একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি যে ভিডিওর মাধ্যমে আপনার গাড়ি ফেলে দেওয়া পুরাতন শক অ্যাবজর্বার, যাকে লোকাল ভাষায় বলা হয় সকেট জাম্পার, এই ধরনের পুরাতন শক অ্যাবজর্বার বা সকেট জাম্পার কীভাবে পুনরায় গাড়িতে ব্যবহার করা হয় সেই বিষয়ে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটি দেখার পর আপনার গাড়ির পুরাতন শক অ্যাবজর্বার পুনরায় ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনাকে ওয়ার্কশপ কর্তৃক দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ানের পরামর্শক্রমে কাজটি সম্পন্ন করতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনার আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো ভিউয়ার, আর বেশি কথা নয়, ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার, এই যে দুটি শক অ্যাবজর্বার দেখতে পাচ্ছেন বা সকেট জাম্পার বলে, এই দুটিকে বলা হলো যে এই দুটি ব্যবহার অনুপযোগী। তো আমরা এই দুটি ব্যবহার অনুপযোগী সকেট জাম্পার ও শক অ্যাবজর্বার আমাদের টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়ারের পরামর্শক্রমে আজকে এটা পুনরায় ব্যবহার করব গাড়িতে, এবং কীভাবে পুনরায় ব্যবহার করতে সেই ভিডিও চিত্রটি দেখাতে যাচ্ছে, দেখতে থাকুন।